আসসালামু আলাইকুম, আপনার শান্তি বর্ষিত হোক। আজকে আমরা নোকিয়া 5 না 6 এটা নোকিয়া 5 এটি লাইটে কাজ করবো। ক্যামেরার পিছনে যিনি আছেন আমাদের তাহিদ ইসলাম, তাহিদের একটা ফোন, সে ডিসপ্লে খুলতে গিয়ে মানে খুলেছে, ভালো ফোন ছিল, ডিসপ্লে নষ্ট ছিল, ডিসপ্লে ভুল লাগানোর কারণে বা ডিসপ্লে থেকে স্পার্ক করার কারণে লাইটটা ড্যামেজ হয়েছে। সেম আর একটা ফোন আজকে আবার আমাদের কী নাম তোমার, রবিউলের একটা ফোন আসছে। আমরা বেশিরভাগ ফোনটা কোনো পার্টস নাই, তো ফোনটা থেকে আমরা একটা লাইনটা আইডেন্টিফাই করলাম। একটু আগে বলতেছিল আমাদের ওই ভাই কি রাসেল ভাই আর হেমন্ত বলতেছিল চুপে যে স্যার একটা বোর্ড দিলে কাম হয়ে যাবে, আর একটা ভালো বোর্ড দিলে একটা কোনো না কোনো একটা গাইডলাইন বের করবে না, বলতেছিলেন না, আমি শুনছি। ওকে, আসলে কথা সত্য, রানিং একটা বোর্ড যখন থাকে তখন অনেকগুলো গাইডলাইন করা যায়। এটা কিন্তু সিম্পলি একটা প্রবলেম, খুব সামান্য ছোট্ট একটা প্রবলেম। এখন এটাই, আর একটা বোর্ড যখন থাকে না তখন এটা বের করা একটু কষ্টকর হয়, বিকজ কষ্ট হওয়ার কিছু কারণ আছে, কারণ আমাদের ডিরেক্ট আমরা ডায়াগ্রামগুলো পাই না। এই যে নোকিয়া 5-এর অ্যাভেলেবল ডায়াগ্রাম নেই, তাই সেক্ষেত্রে আমি কাজটা কীভাবে করবো আমি? তো এটার যে প্রসেসটা করলাম আমরা, খুব সামান্য একটি বিষয়, এটি একটু শেয়ার করবো যে প্রবলেমটা কোথায় ছিল। পজ দাও, আজানের জন্য পজ দাও। তো এটাতে যে প্রবলেমটা মূলত ছিল, তাহলে সেটা আমরা একটু আমাদের টেলিভিশনে দেখাবো। এটার এই যে কানেক্টরটা আছে, এখান থেকে একটা অ্যানোড, 3টা লাইন মূলত, একটা অ্যানোড, একটা ক্যাথোড 1, ক্যাথোড 2। এটা মূলত অ্যানোড, এটা ক্যাথোড 1, ক্যাথোড 2। বেসিক্যালি এই যে পরের যেই একটা ফিউজ, এটা মূলত একটা ফিউজ ইউজ করেছে। এই ফিউজটা অটো ফিউজ ছিল। যখনই তারা এটাকে স্টপ, সাইলেন্ট, যখনই এরা এটাকে ডিসপ্লেটা ব্যাটারি কানেক্টর লাগানো অবস্থায়, ব্যাটারি লাগানো অবস্থায় যখন ডিসপ্লেটা খুলে এবং লাগিয়েছে, অনেকেই হয় কি ব্যাটারি যখন খুলে লাগায়, ওই লাগানোর সময় লুজ কানেকশন থেকে যায়, বা সে মনে করতেছে ডিসপ্লে কানেক্টরটা এদিকে না এদিকে হবে, এদিকে না এদিকে হবে, আগে বা পিছু হবে, এই আগে পিছিয়ে মনে করে যখন লাগায় তখন ডিসপ্লেটা স্পার্ক করে। তো স্পার্ক করার পরেই এই ফিউজটা, এই যে ক্যারোডের যে ফিউজটা ইউজ করে, ফিউজটা মিসিং করে, আসলে ফিউজটা মার খেয়ে যায়। তা আমরা মূলত আরেকটা বোর্ড নিয়েছি এই কারণে যে আরেকটা বোর্ড থাকলে সেটা দিয়ে আমরা গাইডলাইনটা বের করবো। বেসিক্যালি ছিল কি, এটা পজিটিভ লিঙ্কের যে রেঞ্জটা, এই রেঞ্জটাতে দেখাচ্ছিল না। এটাই আমরা কাজটা করেছি আসলে, কারণ কাজটা না করলে প্রবলেমটা বুঝতাম না। পুনরায় নষ্ট না করে জাস্ট এটা ডিসকাশন করবো যে কাজটা কীভাবে করলাম। এবার এইখানে এই যে আমরা লাইট এটা দেখতেছি আমরা, এই কম্পোনেন্টটা এইখানে একটা মান শো করবে ফিউজের এই প্রান্তে। দেখো একটা মান শো করছে আমাদের, এখানে মান আসছে, এখানে জেনারেল একটা মান এখানে আসছে, এই ওকে 2- একটা লাইন মান আসছে আমাদের, যেই মানটা এইখানে ছিল না। এই মানটা যখন আমরা এখানে মাপতেছিলাম, এই যে যখন মাপতেছিলাম, তখন এখানে এই মানটা ছিল না, এই যে এই মানটা এখানে নাই। তো কিন্তু এই মানটা অপোজিটে কিন্তু আছে, এই যে এখানে আছে। তো আমরা কী করলাম, জাস্ট বেশি কিছু করি নাই, এই যে জাম্পার করেছি, দেখুন জাম্পার, এখানে জাম্পার দেখা যাচ্ছে, তো একটা তার দিয়ে মাথা থেকে এই মাথায় আসছি। এই মাথায় আসার পরে এখনই দেখেন এটাতে লাইনটা চলে আসছে। ওকে, তাহলে এটা যেমনটা লাইন আছে, আর একটা ভালো বোর্ড সেটাও তেমন লাইন আছে। সো আমাদের কাজটি হয়ে গিয়েছে। এই প্রবলেমটা ছিল, এই প্রবলেমটার জন্য আজকে ফোনটা আমার কাছে 10-12 দিন পরে আছে নাকি, তাহলে 1 মাস উপরে পড়েছে লাইনের জন্য, কারণ সেট পাচ্ছিলাম না। আমরা বিশ্বাস করি যে একটা ফোন যখন আমরা কাজ করতে নিব, ওটা পরিপূর্ণ গাইডলাইন না পেলে রেখে দিব, গাইডলাইন পেলেই কাজটা করবো আমরা। যার কারণে 1 মাস পরে ফোনটা রান হয়েছে, কিন্তু যখন আমরা গাইডলাইন ছাড়া উল্টাপাল্টা আন্দাজে কাজ করবো, তখন এটা নষ্ট হবে। আমরা নষ্টের পক্ষে নয়, আমরা গড়ার পক্ষে। নষ্ট কিছু সময় হয় আমাদের মিস্টেকের কারণে, বা অনেক সতর্ক থাকা অবস্থা সাডেনলি ঘটে যেতে পারে, কারণ সার্কিট একটা ইলেকট্রনিক ডিভাইস, এটি অলওয়েজ একটা রিস্ক বহন করে। তো যারা আমাদেরকে দেখছেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।